দিনী মাদ্রাসার সামনে এদিকে কোনো গাড়ি ঘোড়া নাই। লাগে Why? ভাই মেইন রোডের উপরে ট্রলার ইতিহাসের প্রথম মনে হয়, তাইলে আরো বেশি চলতো। বাড়িতে পানি উঠে গেছে না? ও বাড়িতে পানি উঠার কারণে হাঁস নিয়ে আসছেন। মেইন রোড ষোলগড় মেইন রোডের উপরে চিত্র এটা। ট্রলার ইঞ্জিন চালিত নৌকা। এইদিক সামনে রাস্তার ভিতরে পানি ঢোকার দৃশ্য। নবীনগর পয়েন্ট থেকে যুব উন্নয়নের রাস্তায় মাইজবাড়ির যে রাস্তাটি চলে গেছে ওই রাস্তাটির পানির দৃশ্য। এইভাবে পানি ঢুকতেছে নদীর থেকে। তারপরে আপনার নবীনগর পয়েন্ট হয়ে এটা যুব উন্নয়নের সামনে দিয়ে এই রাস্তাটির এই অবস্থায় এইভাবে পানি ঢুকতেছে। মারাত্মক ভয়াবহ অবস্থা, পরিস্থিতি মানে বেগবান হচ্ছে ধীরে ধীরে। কয়েক মিনিটের ভিতরেই খুব দ্রুত আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে কীভাবে বাসাবাড়ি, এই যে বাসাবাড়িগুলা এইভাবে প্রচণ্ড বেগে পানি ঢুকতেছে। জানি না আরো সময় যাচ্ছে, বৃষ্টি
চলমান রয়েছে। পরিস্থিতি কি আকার ধারণ করে একমাত্র আল্লাহ পাক জানেন। সকলের কাছে দোয়া চাই সুনামগঞ্জের জন্য। সকল ভাই বোন বন্ধুরা যারা আছেন, পরিস্থিতি খুবই খারাপ। নবীনগর পয়েন্ট থেকে যুব উন্নয়নের রাস্তার দিকে যাওয়া, মাইজবাড়ির দিকে যাওয়ার যে রাস্তাতে, এটা এরকম অবস্থা দেখেন। মারাত্মক অবস্থা, মানে এক কথা বলার মতো ভাষা নাই। এদিক দিয়ে মানুষ চলাচলের কোনো মেইন রাস্তা, কিন্তু এদিক দিয়ে চলাচলের কোনো সুযোগ নেই। If you like the video, subscribe to my YouTube channel and do not forget to like, share, comment it.